ধওলা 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 পাল্টু এ দুইটা খাসি ধওলা এর নাম হচ্ছে ধওলা আপনি করছেন এই যে ছাগলটা এত মোটা কেন? এ গাবিন গাবেন না? এই যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন না, 1 2 3 হ্যাঁ হ্যাঁ এর বাচ্চা। এই বাচ্চা একটা ছাগলের বাচ্চা? তিনটা বাচ্চা দেয়? জি। এই বছরে কয়বার বাচ্চা হয়? আরে বছর 11 মাসে 2 বার হয়। 11 মাসে 2 বার বাচ্চা দিচ্ছে। তো তিনটা বাচ্চা একবারে লালন পালন কিভাবে করলা তুমি? এই যে দেখেন এই দুইটা খাসি, কালটু কালটু শাতা শাতা, আর এটা তো হাইলন শাতাই বলা যায়। এই দুইজন দুধ প্রচুর খাইছে আর আপনার দুধ কম পাইছে, এইজন্য একটু দুর্বল হয়েছে। তোমার তিনটা বাচ্চা হলে যা হয় আর কি। হ্যাঁ আচ্ছা। এর আগের বাচ্চা ওইটা, ওই যে কালোটা? হ্যাঁ কালোটা। ও আচ্ছা। তো এখন তোমার এটা কি এখন গাব হইছে? আবার গাব চলছে আপনার 5 মাসে বাচ্চা হয়তো 140 দিন হয়েছে, আর 10 দিনের মধ্যে বাচ্চা হবে। ওরও 10 দিনের মধ্যে হবে। এর বাচ্চা ওইটা। এই ছাগলটা তুমি প্রথম কোথা থেকে কিনে নিয়ে আসছো? আমি ঢেলাপির হাট থেকে নিয়ে আসি। এর মাকে নিয়ে আসছিলাম 10,600 টাকা। তখন 600 টাকা কম ছিল, দুইটা বাচ্চা ছিল। ধওলা ধৌলি, ধওলা ধৌলি আমি আনার পর নাম রাখছি ধওলা ধৌলি। ধওলা ধৌলি এ আছে ধওলা ধৌলিকে বেচে দিছি। বেচে দিলাম কেন, মানে ওই বেচে দিলাম অনেক ইয়া হয়েছিল ছাগল, বুঝতে পারছি সংখ্যা বেশি হয়ে গেছে। হ্যাঁ এই জন্য বেচে দিছি। আচ্ছা। তাহলে একে রাখছি মায়া, এই জন্য রাখছি। আবার গাবিন এর বাচ্চা ওটা, ও গাবিন, ও গাবিন হয়েছে। হ্যাঁ ওরও আর মানে মা এবং বেটি দুইজনের এই 5 থেকে 10 দিনের মধ্যে আগা বাচ্চা করে বাচ্চা হবে। এখন তোমার এই জাতের ছাগল, এই যে এটা কি মা ছাগল বাচ্চা না? তো এটা তুমি যদি কেউ যদি নিতে চায়, এটার দাম কত চাবা তুমি? নিতে তো অনেকে যাচ্ছে, এটার দাম করতেছে 3 হইতে 3,500। 3,500? আমি 4,000 বলছি। তো তুমি আমাকে কয় হাজার টাকা দিবা? আমি আসলে বাড়িতে রাখতে চাচ্ছি। রাখতে যাচ্ছ? হ্যাঁ এখন বাড়িতে রাখতে চাচ্ছে, কিন্তু বিক্রি করতে চাচ্ছি না। এরা সব সময় ছাড়ি দেওয়া থাকে, এখান থেকে যায় না কোথাও। হ্যাঁ, তার মানে জাতটাও ভালো। হ্যাঁ, কিন্তু এর শিং গুলো দেখি যে আবার অন্যরকম সিস্টেম। শিং এই দেখেন চোখের মধ্যে গেছিল, ধওলা আসো কেটে দিছে। এই যে দেখেন চোখের মধ্যে ঢুকে গেছিল, কেটে গেছে। এই যে দেখেন, বুঝতে পারছি। আচ্ছা, আমি বলি এ জাত ভালো, বাচ্চা হওয়ার 10 দিনের মধ্যে হিটে আসে। তখন বাচ্চা 10 হইতে 15 দিনের মধ্যে হিটে আসবে। হ্যাঁ, ও মাই গড। এখন এই জন্য 11 মাসে 2 বার বাচ্চা হয়। এবার 8তম বাচ্চা হবে এই ধওলার। 8তম মানে 8 বার বাচ্চা দিছে তোমার বাড়িতে? এই 7 বার দিছে। 7 বার দিছে? প্রথমে দুইটা করে দিছিল, তারপর 7 বারের সময় 3টা হয়েছে। 3টা করে ভাগ্য। তো এবারও তো মনে হচ্ছে যেরকম মানে দেখা যাচ্ছে স্বাস্থ্য, এবার তো মনে হয় 3টা বাচ্চা হবে। আশা করি, আশা তো করা যাচ্ছে। ওইরকমের চেহারা হয়েছে। এটারও তো সম্ভবত 2টা হতে পারে। হ্যাঁ 2টা হতে পারে, বললাম না। আচ্ছা, এখন কথা হচ্ছে মাসুদ, যে ছাগল পালনে আসলে কি রকম লাভ লস রয়েছে বলে মনে করো তুমি? ছাগল পালনে আপনার ছাগলকে পুষতে গেলে এদেরকে শুধু ওই ঘাস আর পাতার উপর নির্ভর করলে হবে না। তাহলে কি খাওয়াতে হবে? আপনি এই খড় দেখেন, এই যে খড় এবং গুঁড়া দিছো? হ্যাঁ, কারি এই ছোট ছোট করে আমি কাটছি, কেটে নিছি। কেটে ফিটের পানি দিছি। ফিট একটু 1 মুঠ ভিজায় পানির সঙ্গে, তারপর এই খ্যারটা মিক্সার করছি। করিয়া মোটা চোপড়টা দিলে হবে। চোপড় আর বুটের খোসা দিলে আপনার মেখে দিবেন, তারপর খাবে। এইটা অভ্যাস করতে হবে। কেন আমি বললাম, আমার ছাগল আবার লাটসায় ভেজা ঘাস খায় না। ও শুকনা দিতে হবে? হ্যাঁ, শুকনা ঘাস, ভুট্টার পাতা খায়, ভিজা হলে খেতে চায় না। এই জন্য বর্ষার সময় সবচেয়ে ছাগলের কষ্ট হয়, অনেকে ভেজা ঘাস আনে খায় না। আর এই জন্য এইটা অভ্যস্ত করতে হবে, এই শুকনো খাবারটা। হ্যাঁ, শুকনো খাবারটা অভ্যস্ত করতে হবে। তাহলে বর্ষাকালে আপনার ঘাস যদি বৃষ্টি হয় তাও সমস্যা নেই। তবে ছাগল পুষতে গেলে আপনার ঘাস লাগবেই। আর আমি মনে করি গরুর চেয়ে ছাগলের প্রফিট বেশি। হ্যাঁ, আমি দেখছি তো, আমার এই ধওলা ধৌলি দিয়ে ছাগল 28টার মতো হয়েছিল। আমি মনে করি আমি 2.5-3 লক্ষ টাকা ছাগল বিক্রি করছি। চিন্তা করো। এখন ছাগল তুমি রাখো কোথায়? রাখি চাঙ্গের উপরে রাখি। মানে ছাগল কি চাঙ্গের উপরে রাখতে হয়? হ্যাঁ। কেন এর পায়খানাটা নিচে চলে যায়। যদি আপনি মাটিতে রাখেন তাহলে মাটির সঙ্গে গন্ধ আসবে, ইয়ে হবে, মানে মশা মাছি প্রচুর হবে। আমি চাঙ্গের উপর রাখলে ময়লাটা সুন্দরভাবে থাকতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে মাসুদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের উত্তর কৃষি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি
তুমি ভালো থাকো এবং সুস্থ থাকো। এই প্রার্থনা করি। আপনাকেও দাদা ধন্যবাদ এবং আদাব। ওই দুইটা আসতেছে 13,000।